দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার সর্ববৃহৎ গাড়ল খামারি মোহাম্মদ হেবুল ইসলামের গাড়লের খামারে। আজকে আমরা খামারির কাছে জানব যে দেশের বেশিরভাগ খামার টিকছে না, খামার বন্ধ হয়ে যাচ্ছে, এর পিছনে কি কি কারণ থাকতে পারে সেই বিষয়টা আজকে আমরা খামারি ভাইয়ের কাছ থেকে জানব। আসুন আপনারা বসেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইজান গালগুলোকে খেতে দিচ্ছেন? জি, একটু বিকাল টাইমে হালকা পাতলা ভুট্টা দেওয়া হয়। ভুট্টা দেওয়া হয়। ভাইজান, আজকে আমরা আপনার কাছে এসেছি একটা বিষয় জানার জন্য। জি, বাংলাদেশে প্রতিনিয়ত গড়ে উঠছে গাড়ল খামার। প্রতিদিন কোনো না কোনো নতুন খামারই গাড়ল কিনে তার খামারটি শুরু করছে, কিন্তু দেখা যাচ্ছে খামার বেশি দিন টিকছে না। দেশে গাড়ল খামারির সংখ্যা বাড়ছে না, কমে যাচ্ছে। এর রহস্যটা কি আপনার জানা আছে? যদি থাকে তাহলে আজকে আমরা এই ভিডিওতে আমার দর্শকদেরকে জানাতে চাই কেন গাড়ল খামার টিকছে না, কি করলে খামারটি টিকানো সম্ভব, আরও সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। এই বিষয়টা আমরা আমার দর্শকদেরকে সুন্দরভাবে বোঝাতে চাই আপনার মাধ্যমে। জি, ভিডিওটি শুরু করার আগে আপনার পরিচয়টা আমার বন্ধুদেরকে দিতে চাই। আমি মোহাম্মদ হেবুল ইসলাম, ওরফে লিখন, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, ৮ শহীদের আটকবর বাসা। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। তাহলে আমরা আপনার কাছে গুরুত্বপূর্ণ পরামর্শটি চাই। জি, এখন পরামর্শ দেখেন, প্রথম 2-3টা অপশন আছে। অপশন হচ্ছে, এক হচ্ছে গাড়ল কিনছে, ঘরটর বানাচ্ছে, রাখালের সমস্যা। দ্বিতীয়ত হচ্ছে আপনার চারণভূমির সমস্যা। তৃতীয় হচ্ছে আপনার কিনে নিয়ে যাওয়ার পরে কিছুদিন এদের প্রতি ভক্তি থাকে, তারপরে ভক্তিটা কমে যায়। আচ্ছা, এইসব সমস্যার কারণেই আপনার হচ্ছে গাড়ল খামারগুলো উঠে যাচ্ছে। আচ্ছা, তাহলে আপনি যে কারণগুলো বললেন, এই কারণগুলো থেকে আমার বন্ধুরা কিভাবে বাঁচবে? খামারটি তো তারা টিকে রাখতে চায়, তাহলে কি করতে হবে? এখন দেখেন, যদি একান্তভাবে নিজে শ্রম দিতে পারে বা নিজে যদি থাকতে পারে গাড়লের সঙ্গে, তাহলে হচ্ছে গাড়ল খামারটা টিকবে। এখন সব কাজ হচ্ছে লোক দিয়ে হয় না, সব কাজ লোক দিয়ে হয় না। তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে, যদি যিনারা লোক দিয়ে করবে, তিনারা লোকগুলো আগে সিলেক্ট করতে হবে আগে। আচ্ছা, প্রথমে রাখালটিকে ঠিক করে নিতে হবে এবং বিশ্বস্ত, খুবই যাতে সে কাজ করতে আগ্রহী হয়। নিজের মনে করতে হবে। যে লোকটাকে নিবে নিজের মনে, মানে যে যেমন দেখা গেলো যার 2টা গরু আছে, 2টা ছাগল আছে, যে নিজের আমার এটা আমি বিক্রি করলে টাকা হবে, আমি এটা লালন পালন করলে টাকা বেশি হবে, বা আমি এর থেকে রুজি রুটি পাবো, এরকম যদি লোক পাই তাহলে হচ্ছে গাড়ল খামারটা টিকবে। আর এই কারণে হচ্ছে গাড়ল খামারটা মেন যে হচ্ছে টিকে না। আর চারণভূমি বলতে হয়তো দেখা গেল যে রাখাল দিয়ে দিছে, হয়তো এক পাশে গেল আর এক পাশে নিয়ে গেল না, ওই তখন খাবারটা ভালো হয় না। তখন খাবার না হলে পরে আপনার বিভিন্ন রোগ হয়ে যায় আর কি, জড়ে যায়। তখন রোগ না হলে রোগ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তখন রোগে ধরে গেলে গাড়ল মারা যেতে থাকে, কিন্তু রোগ কোনো কিছু না, তখন খামারটি আর টিকাতে পারে না। দুটো একটা মারা যায়, সে ভয় পেয়ে যায়, সাথে সাথে যেখানে সেখানে গাড়লগুলো বেচাকেনা করে এবং ওই এলাকায় যদি আরো 2-1 জন করতে চায়, তখন কিন্তু আর করতে চায় না। কিন্তু ওই একটা লোকের কারণে আরো 10 জন কিন্তু বসে যায়। তো কারণটা হচ্ছে ওই যে আপনার বললাম যে এই সমস্যাগুলোর কারণে হয় না। তবে এই সমস্যাগুলো যদি না থাকে, গাড়ল, ছাগল, হাঁস, মুরগি, এগুলো তো কখনোই লস আসে না, কখনো লস আসে না। মানুষ বেইমানি করে, কিন্তু পশু পাখিতে কখনো বেইমানি করে না। উৎপাদনশীল কাজে কেউ কোনোদিন ঠকে না, ঠকে না। গাফিলতা থাকলে পরে ঠকে। তাহলে আপনি আমার দর্শকদেরকে বলতে চাচ্ছেন, গাড়ল খামার না টেকার মূল কারণ রাখাল, 2 নম্বর চারণভূমি, আর 3 নম্বর সঠিকভাবে সে চিকিৎসা লালন পালন করে না। এই কারণে সমস্যা হয়। তাহলে প্রথম কাজ হলো জনবহুল, লোকের দরকার। আর না হলে সে নিজে লালন পালন যারাই করছে তারাই দেখেন হচ্ছে সফলতা পেয়েছে, এবং যারা হচ্ছে রাখাল লোকগুলো পেয়েছে তারাও কিন্তু আপনার গাড়ল খামার টিকে আছে তাদের।
এটা আপনার দর্শককে কয়েকটা দেখানো হয়েছে, আরও কয়েকটা সফলতার গল্প শুধু আমার একলার না, আমি যাদেরকে দিছি সফলতার গল্প আপনার দর্শক দেখবে, সমস্যা না। আচ্ছা, আমার বন্ধুদের সারা বাংলাদেশে গাড়ল খামার গড়ে উঠেছে, আমরা আমার দর্শকদেরকে আমার চ্যানেলে তুলে ধরবো, তাদের সফলতার গল্প আমরা জানাবো, অবশ্যই জানাবো, অবশ্যই। আচ্ছা ভাইজান, আমার বন্ধুরা যখন খামারটি শুরু করছে, গাড়ল নির্বাচনের ক্ষেত্রে কি তাদের বাধা সৃষ্টি হচ্ছে? তাদের খামারটি টেকা না টেকার পেছনে কি এর পেছনে হাত আছে কি বলে আপনার মনে হয়? কিছুটা তো হাত আছেই, কিছুটা। যেমন আপনি দেখা গেল যে আমার একলার ভিডিও করেন না, আপনি দেখা গেলেন 200 খামারের ভিডিও করেন। এখন দেখা গেল এক এক খামারি এক এক ধরনের বলে। খামারি বলতে ওই যাদের 10টা 20টা আছে, এরা আসলে কিছু খামারি আর কিছু হচ্ছে ব্যবসায়িক। এখন কিছু খামারি বলতে শুধু আমারটাই যে খামার এরকম না, আরও কিছু আছে। তো আপনার এর ভিতরে নির্ণয় করে কিছু ব্যবসায়িক আছে, তো তাদের কাছ থেকে যখন হচ্ছে গাড়লগুলো কিনবে তখন অল্প টাকায় পাবে। তারা তো হচ্ছে ব্যবসায়িক, তারা টুকাই টুকাই হয়তো দেখা গেলে কিছু বাজা, কিছু মানে ছাট মাল ওরা কিনে এক জায়গায় করে, ওইগুলো হচ্ছে আপনার তখন ওরা অল্প টাকায় বিক্রি করে, অল্প টাকায় কেনে অল্প টাকায় বিক্রি করে। কিন্তু আমাদের কাছ থেকে একটা জিনিস আপনার হচ্ছে ফার্মিং একটা জিনিস কিনতে গেলে 200 টাকা বেশি পড়বে। 200 টাকা যখনই বেশি পড়বে তখন জিনিসটাও কিন্তু ভালো হবে। তো সেই ক্ষেত্রেও আপনার হচ্ছে বাধা বিভক্তি আছে ভাই। আপনার দর্শক দেখা গেলো অনেকে, যেমন দেখা গেলো অনেক দর্শক আছে আপনার, ওনারা কিন্তু ভিডিও দেখে, সবার ভিডিও দেখে, দেখার পরে আপনার কি করে, ওনারা নির্ণয় করে যে এই খামারটি কেমন বা এই খামারি কেমন। ওনার যখন আপনার অনেক দর্শক মানে অনেকজন আছে, ওনারা আসে ডাইরেক্টলি আমার কাছে চলে আসে, আসার পরে বলে যে ভাই আমরা আপনার তো ভিডিও দেখেছি যে আপনি বলেছেন যে হাই ক্রস, দ্বিতীয় প্রেগনেন্ট, প্রথম বলেছেন অল্প পুঁজি হলে পরে প্রথম প্রেগনেন্ট, তো আমরা এই সাইজের মালটা নেব, এ দেখেন হলো টাকা, আপনি আমাকে মাল দেন। তখন কিন্তু আপনার দর্শকের ঠকানোর কোনো, আমার এমনিতেই ঠকাই না, তখন আরও মনে বলে যে আমার মানে ওকে আমি জান্ডা কেটে দিয়ে দিই, আরও ভালো মালটা তখন পেয়ে যায়। কিন্তু আপনার কিছু দর্শক আছে ওই আসে, আসার পরে দেখা গেল যে বিভিন্ন জায়গায় মানে অনেক জায়গায় ঘোরাফেরা করে, অনেক জায়গায় মানে কি বলবো, আপনার যতগুলো ভিডিও করা আছে সকলের কাছে যায় এবং বাজারেও যায়, বাজারে গিয়েও দেখে। তখন এদিক সেদিক ঘোরাফেরা করার পরে দেখা গেল যখন আর ধৈর্য কুলায় না, তখন যে কোনো এক জায়গায় গিয়ে থাপ করে বসে পড়ে, দিয়ে তখন দেখে যে 200 টাকা কম বলিছে, ওইখান থেকে মালগুলো নিয়ে যায়, তখনই কিন্তু ঠকে যায়, তখনই ওই খামারগুলো টিকে না। এইরকম যে লোকগুলো করেছে পরে আমার কাছে রিপ্লাই করেছে যে হেবুল ভাই আপনার কাছে আমি 10টা মাল নিতে চাইলাম, আপনি খামারের থেকে 10টা মাল বাইরে বার করে দিলেন, ওইগুলো থাকলো, ওইগুলো আমরা রেট করি। তখন মনে বলে যে না হেবুল ভাই মনে হয় 200 টাকা বেশি নিচ্ছে, তখন ওনারা নেয় না, আরেক জায়গায় যায় কি বলে যে ভাই এ দেখেন এইটা হলো 12,000 এরকম বলে, তখন টাকা পয়সা মিটি নেয়, তখন আপনার হচ্ছে পরে গাড়িতে মাল উঠায়, কিন্তু তখন এইগুলো দেয় না, তখন দেয় হচ্ছে এইগুলো। আচ্ছা, তখন আপনার দর্শক ঠকে গেল, এখান থেকেই ঠকে গেল। এটাও একটা কারণ, অবশ্যই কারণ, নাটিকা অবশ্যই কারণ, এবং ম্যাক্সিমাম খামারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যায় এইসব কারণগুলোই। আচ্ছা, প্রথমে আমার দর্শকরা সুন্দর একটি গাড়ল নির্বাচন করবে, জি, এই কোয়ালিটির গাড়ল দিয়ে আমরা খামারটি শুরু করব, জি। তারপরে তারা সেই গাড়লগুলো নিয়ে গিয়ে নিজে দায়িত্ব করে লালন পালন করবে, তাদের চিকিৎসা দেবে, তাদের খাদ্য মিটাবে, তাদেরকে সুন্দর একটা ঘরে রাখবে। এভাবে লালন পালন করতে টুকটুক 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 করে সে সামনে এগিয়ে চলবে, ইনশাআল্লাহ যাবে, তাহলে সে খামারটি টিকে রাখবে। এই তো, তাহলে আপনি আমাদেরকে দেখান একটা গাড়ল, যে এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামারটি শুরু করলে তার খামারটি সুন্দরভাবে গড়ে উঠবে। দেখেন আপনার হচ্ছে যেমন মনে করেন এই যে এই কোয়ালিটির গাড়লগুলো, এইগুলো আপনার হচ্ছে পশম কাটা, অবশ্য এইগুলো দিয়ে গাড়ল খামার শুরু করাটা ভালো। এটা এই কোয়ালিটি, এটা কি জাতের? এটা আপনার হচ্ছে হাই ক্রসের, এখনো দাঁতেনি। হ্যাঁ, তাহলে এখনো প্রেগন্যান্ট হয়েছে? এটা প্রেগন্যান্ট হয়ে গেছে। তো কতদিন হবে প্রেগন্যান্ট? এটা আপনার হচ্ছে 2 মাস 2.5 মাস মতন প্রেগন্যান্ট হবে। 2 মাস 2.5 মাস। আচ্ছা, তাহলে আপনি বলছেন আমার দর্শকরা খামারটি টিকিয়ে রাখবে এই কোয়ালিটির গাড়ল যদি সে কেনে, এগুলো দাম কেমন পড়বে? এটা আপনার 11,000 টাকা পড়বে। 11,000 টাকা। আচ্ছা, ঠিক আছে, ছেড়ে। আর পাঠাটি কেমন কোয়ালিটি নেবে? পাঠাটা আপনার দর্শকের আপনার হচ্ছে যদি আমার কাছে টোটালি প্রেগনেন্টগুলো নেয়, তাহলে আপনার একটা 8-10 মাসের পাঠা নিলে হবে। আর যদি প্রেগনেন্ট ছাড়া নেয়
তাহলে আপনার হচ্ছে তখন হচ্ছে বড় পাঠা নিতে হবে। বড় পাঠা, হ্যাঁ। আর আপনার হচ্ছে উনি যদি একবারই বড় পাঠা নিয়ে যায় সেটাও নিয়ে যেতে পারে, কোনো সমস্যা না। পারে, মানে আপনার দর্শকের ইয়ে অনুযায়ী আর কি, উনি যেরকম চাবে সেরকম নিতে পারবে। এরকম একটা অরিজিনাল সুন্দর একটি গাড়ল কিনলে ভালো হয় না? এইরকম পাঠা কিনতে হবে, সব অরিজিনাল পাঠা। আপনার গাড়ল যাই হোক, হ্যাঁ, গাড়ল ধারি যাই হোক কি, আপনার এইরকম হচ্ছে সুন্দর পাঠা কিনতে হবে। পাঠা কিনতে হবে, মানে পাঠাটা হলো মেন। বুঝতে পারলাম। এই যে এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে শুরু হ্যাঁ, করলে হবে না? এইগুলো সব থেকে ভালো, এইগুলো সব থেকে ভালো, বুঝতে এই পেরেছেন? কোয়ালিটির গাড়ল। হ্যাঁ। তাহলে প্রথমে আমার দর্শকরা এটা নির্বাচন করে নেবে, হ্যাঁ, কিনলো, হ্যাঁ। সুন্দরভাবে সে নিজে দেখাশোনা জি, করে নেবে, জি, বাস জি। এতটুকুই। এতটুকুই, জি। আচ্ছা, তাহলে পরকে দিয়ে খামারটি পরিচালনা করলে খামার নষ্ট নষ্ট হবে, শিওর নষ্ট হবে ভাই। আপনারা তো অবশ্যই। নিজে লালন পালন আমরা করছেন। এগুলো আমার ছেলে মেয়ে বউ বাচ্চা যা আছে আমরা 24 ঘন্টা এর পিছনে লেগে থাকি। আচ্ছা, আমাদের আর কোনো চাকরি বাকরি নেই, অন্য কোনো ব্যবসা বাণিজ্য নেই। আমরা এই হাঁস মুরগি গরু ছাগল মানে দুম্বা টুম্বা এইগুলো আমরা সবাই এইগুলো করি। আমাদের বাড়তি কোনো কাজ নেই, নেই। আমাদের সব এই কাজ। আচ্ছা। আমরা সবসময় লেগে তার থাকি, মানে দেখছেন। এটা একটা বিরাট প্লাস পয়েন্ট। অবশ্যই। একটা কাজে তাকে নিয়োজিত থাকতে হবে। হ্যাঁ। 7 কাজে যদি মাথা দেয়, সম্ভব না। এর প্রতি নজর কমে যাবে, ভালোবাসা কমে যাবে, যাবে। তখন এ সরে যাবে। যাবে। আচ্ছা, আমাদের সফলতা কেমনি হয়েছে, আমার বউ ছেলেপিলে, আমার ছেলে স্কুলে যায়, স্কুল থেকে এসেও ধরেন এখানে থাকে, বাজারে আড্ডা দিতে যায় না বা খেলা করতে যায় না, কোনো জায়গায় যায় না, এখানে কিন্তু পড়ে থাকে। আচ্ছা ভাই, যদি 30টা দিয়ে খামার শুরু করা যায়, বাৎসরিক কেমন আয় করা সম্ভব? 30টাতে আপনার হচ্ছে মনে করেন বছরে 3 লাখ 3.5 লাখ টাকা ইনকাম করা যাবে। আচ্ছা, তাহলে মাসে প্রায় 30,000। 30,000 40,000 টাকা অনায়াসে আসবে ইনশাআল্লাহ। আপনার কিছু দর্শক আছে গাড়লে গোসল করায় না, লেজি ধোয়ায় না, চোখ মোছে না, কিচ্ছু করে না, দি বলে হ্যাঁ আমরা এত খাই, এত করি, এগুলো গল্প দেয় আমাদের কাছে। গল্প দেয়। ওই তখনই নষ্ট হতে থাকে আস্তে আস্তে। তো ভাইজান, জি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, খুব ইনশাআল্লাহ। সুন্দর একটি পরামর্শ দিলেন। জি। বাংলাদেশে নতুন করে খামার গড়ে উঠুক, আমরা দোয়া করি। আমরা চাই এই গাড়ল লালন পালন করে মানুষ স্বাবলম্বী হোক, বেকারত্ব দূর করুক। জি। বাংলাদেশে প্রচুর পরিমাণে বেকার আছে, আচ্ছা। 2টা 4টা 10টা নিয়ে যদি সে লালন পালন করে, যদি তার বেকারত্ব দূর হয়, দেশে অর্থনৈতিকে ভূমিকা রাখবে সে। জি, ইনশাআল্লাহ। এর জন্য আপনি ব্যাপকভাবে সহযোগিতা করছেন আমার দর্শকদেরকে। জি। সেই জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার দর্শকদের পক্ষ থেকে আপনার জন্য ভালোবাসা রইল ইনশাআল্লাহ এবং দোয়া রইল। আল্লাহ ভরসা। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রইল। ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। আপনারা চাইলে গাড়ল খামার শুরু করতে পারেন। দেশে প্রচুর পরিমাণে নতুন খামার তৈরি হচ্ছে এবং খামার বন্ধও হয়ে যাচ্ছে। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে জানালাম যে কিভাবে খামার বন্ধ হয়ে যাচ্ছে। খামার যাতে বন্ধ না হয় তার জন্য কি কি করতে হবে সেটাও এই ভিডিওতে সুন্দরভাবে জানিয়ে দিলেন চুয়াডাঙ্গা জেলার সর্ববৃহৎ গাড়ল খামারি মোহাম্মদ হেবুল ইসলাম। দর্শক বন্ধুরা, যদি কোনো সমস্যা হয় খামারিকে ফোন করবেন এবং আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া। আর কথা নয়, ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।